আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা অন্যান্য ল্যাপটপগুলো সবগুলোতেই উইন্ডোজ ইনস্টল করার পর সাউন্ড ড্রাইভার এবং যাবতীয় ড্রাইভারগুলো আছে অটোমেটিক্যালি পেয়ে যায়। কিছু ল্যাপটপ আছে যেগুলোতে সাউন্ড ড্রাইভারটা পায় না, এরকম ক্রস দেখায়। তার মধ্যে HP NV14 একটি। তো এইটা সমস্যার কীভাবে সমাধান করব সেটা দেখাবো। আমরা সার্চে যাব এবং উইন্ডোজ আপডেট লিখব। আমরা আপডেটে গেলে দেখব এইরকম ড্রাইভারগুলো কোনোটি কমপ্লিট হয়নি, আপডেট হয়নি। এই জন্য আমরা সবগুলো আপডেট দেব। তার মধ্যে এখানে অপশানে যাব, এখান থেকে এগুলো চেকমার্কগুলো দিয়ে দিব। দুইটা অপশান থেকেই চেকমার্ক দিয়ে দিব। তারপর ডাউনলোড অ্যান্ড ইনস্টলে ক্লিক করব। এখান থেকে অটোমেটিক্যালি সবগুলো পেতে থাকবে ড্রাইভারগুলো এবং সাউন্ড ড্রাইভারটিও পাবে। তো অলরেডি পেয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইব আমাদের কাজের অনুপ্রেরণা যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।